গ্রিল চিকেন আপনার কেমন লাগে? হ্যালো ফ্রেন্ডস, আমি অবুল্লে ওয়াইফের হাতে মার খেয়ে আজ চলে আসলাম কনস্ট্রাকশন ওয়ার্কার্স নিয়ে আপনাদের পছন্দের গ্রিল চিকেন রেসিপি নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কনস্ট্রাকশন ওয়ার্কার্স একসাথে মিলে আপনাদের পছন্দের গ্রিল চিকেন রান্না করছেন। আপনি শেষ কবে ওয়াইফের হাতে পিটুনি থুক্কু ওয়াইফের হাতের গ্রিল চিকেন খেয়েছেন কমেন্টে তা অবশ্যই জানাবেন। থুক্কু আমি এখনও সিঙ্গেল।